নমস্কার বন্ধুরা, যারা ফিন জাতীয় পাখি পশু তাদের মধ্যে একটা মোস্ট কমন প্রবলেম থাকে যে গা ফুলিয়ে পাখিটা বসে আছে। গা ফুলিয়ে বসে থাকার মেন কারণ হচ্ছে ফিন জাতীয় পাখিরা একটু গরম থাকতে ভালোবাসে। তাদেরকে যত ভালো গরমের মধ্যে রাখবে তারা কিন্তু ভালো থাকবে। আমার কিছুদিন আগে এই প্রবলেমটা হচ্ছিলো, তো আমি কী করলাম, একটা 100 ওয়াটের বাল্ব এখানে জ্বালিয়ে দিলাম। দেখলাম যে প্রত্যেকটা পাখি হেলদি হয়ে গেছে এবং প্রত্যেকটা পাখি কিন্তু খুব দেখতে যে উড়ে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছ আমার পাখিগুলো কিন্তু এরা প্রচণ্ড অ্যাক্টিভ হয়ে গেছে। যারা কিছুদিন আগে ঝিমি বসেছিল কিন্তু তারাও কিন্তু এখন ফুললি ঘোরাফেরা করছে এবং এরা প্রচণ্ড এনজয় করছে এনভায়রনমেন্টটাকে।